পাখিটা এসে বসছে জানলায়, একদম হলুদ রং। সেই যে হলুদ পাখি গান্ডাতে ঠিক এই পাখিটাকেই দেখায়, আমি ভিডিওতে দেখেছি। এবার ও যেই চলে যাচ্ছে, আমি মুখে শীষ দিচ্ছি না, ও চলে আসছে। দেখো দেখো আবার চলে আসবে। এই দেখো আবার চলে এসেছে, যেই আমি মুখে আওয়াজটা করছি ও আবার চলে আসছে। এত সুন্দর দেখতে পাখিটাকে। এটা আমার নতুন অতিথি, এখন নতুন কদিন আসছে দেখছি জানলায়, সকাল বিকেল খুব সুন্দর আওয়াজটা ডাকছে। দেখো এই যেই আমি আওয়াজটা করছি ও ডাকছে। সেই দূরে গিয়ে বসলো, আবারও আসবে একটু পরেই। দেখছো পুরো হলুদ রং, দেখছো? এই যে এটা আমার নতুন অতিথি আবার এসেছে, দেখো। ও তো আসতে যেতেই থাকবে সারাদিন এখন এরকম।